আসসালামু আলাইকুম। বাংলা মোটর সানরাইজ অটোস থেকে আমি হেদায়েত। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাড়ির বেল্ট সম্পর্কে আলাপ করব। বেল্ট গাড়ির খুবই গুরুত্বপূর্ণ। এটা ফ্যান বেল্ট অথবা টাইমিং বেল্ট ডায়নামাতে অথবা ডায়নামার যে পুলির সাথে আপনার লাগানো থাকে, নিশান, মিৎসুবিশি, হুন্ডা অথবা টয়টা যে কোনো সিরিজের যে কোনো বেল্ট প্রয়োজন হবে আপনার বাংলা মোটর সানরাইজ অটোসে আসবেন। বেল্টের অনেক বড় সিরিজ, আশা করি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবো। এবং কি বেল্ট সবসময় আপনারা ইউজ করবেন একটু ভালো মানের, কেননা অনেক সময় কম দামি একদম লোকাল কম দামি বেল্ট ইউজ করলে যে কোনো সময় ছিঁড়ে কিন্তু আপনার ডায়নামাই অফ হয়ে যেতে পারে এবং যার জন্য ইঞ্জিন সিজ পর্যন্ত করতে পারে এবং হঠাৎ করে আপনার ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। কাজে আপনার বি কেয়ারফুল। বেল্ট যখন আপনি ফলো করবেন, টেম্পার চলে গেছে অথবা মাঝখানে ফেটে গেছে, তাহলে কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে, কেননা কম দামি বেল্টগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং ফেটে যায় এবং ছিঁড়ে যায় হঠাৎ করেই। তো অনেক সময় এই দুর্ঘটনা থেকে বাঁচতে হলে সবসময় অ্যালার্ট থাকতে হবে। তো আমাদের এখানে 100% অরিজিনাল বিএমডাব্লিউর বেল্ট থেকে শুরু করে এবং টপ রেঞ্জের সব বেল্ট অ্যাভেলেবেল আছে বাংলা মোটর সানরাইজ অটোসে। যদি নিশান, মিৎসুবিশি, হুন্ডা অথবা টয়টা যে কোনো গাড়িরই হোক, আপনার যা প্রয়োজন হয় বাংলা মোটর সানরাইজ অটোসে জাস্ট নাম্বার বলবেন, সাইজ বলবেন, আমরা আশা করি আপনাদেরকে বেল্ট 100% অরিজিনাল দিতে পারবো। যদি অরিজিনাল না থাকে তাহলে আপনাদেরকে মিডিয়াম ক্যাটাগরি হয়তো বেল্ট দিতে পারবো, কেননা 100% সব বেল্ট বাংলাদেশে আসে না। তো আপনারা এটা ফলো করতে হবে। আর সবসময় আপনার ভালো মানের টাইমিং বেল্ট অথবা ফ্যান বেল্ট ইউজ করবেন, কেননা এই বেল্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর দেখবেন যখনই আপনার মনে হবে যে বেল্টের টেম্পার চলে গেছে বা নষ্ট হয়ে গেছে, তখন দেখবেন আপনার বেল্ট এখানে ফাটা ফাটা থাকবে। এটা কিন্তু 100% অরিজিনাল বেল্ট, এখানে ফাটা ফাটা থাকবে এবং তখন মনে হবে যে বেল্ট চেঞ্জ করা দরকার হবে। এবং হঠাৎ করে তখন বেল্ট ছিঁড়ে যেতে পারে যদি আপনার ওরকম কন্ডিশন থাকে, তো আপনার তখনই চেঞ্জ করতে হবে। এবং কি আপনার শুধু তাই নয়, আপনার টাইমিং বেল্টের ক্ষেত্রেও যদি আপনি দেখেন টাইমিং বেল্ট দেখবেন এখানে ফেটে গেছে অথবা টেম্পার চলে গেছে, তখন টাইমিং বেল্ট চেঞ্জ করতে হবে গাড়ির। এবং সবসময় এই পার্টটি অনেক সময় আমরা খুব ক্ষুদ্র হিসাবে দেখি, কিন্তু কোনোভাবে এটা ক্ষুদ্র হিসাবে দেখা যাবে না, কেননা একটু বেল্টের এদিক সেদিক হলে বা হঠাৎ রানিং অবস্থায় ছেড়ে গেলে আপনার ইঞ্জিন সিজ করতে পারে অথবা গাড়ি অ্যাক্সিডেন্ট পর্যন্ত করতে পারে। তো সবসময় আমরা গাড়ির প্রতি যেমন গুরুত্ব দিব, অ্যালার্ট থাকবো এবং আমাদের জীবনকে আমরা বাঁচাবো এবং কি সবসময় আমাদের প্রাণ নিয়ে আমরা অ্যালার্ট থাকবো। গাড়ির সাথে আমাদের জীবন রিলেটেড। তা আপনাদের যে কোনো প্রয়োজন হলে আমাদের হটলাইন ইউটিউব চ্যানেল অথবা আপনার ডাইরেক্ট আমাদের বিজনেসে এসে পারচেস করতে পারেন। আমরা অফলাইন এবং অনলাইন দুইটাই ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।